হ্যালো ব্রোস, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। অনেক দিন হলো বাইরে কোনো ট্যুর দিই না, কারণ একটাই, আমার গাড়ির টায়ারের খুব সমস্যা। টায়ারের অবস্থা একদম যা আপনাদের দেখাবো, কিন্তু বলে বোঝানো যাবে না। ঢাকার ভিতরে টুকটাক চলা যায়, কিন্তু বাইরে যাওয়ার মতো কোনো অবস্থাই নেই। তাই এখন আপনাদের আজকে নিয়ে যাব টায়ারের অভিযানে, টায়ার খুঁজতে কোথায় পাওয়া যায়। এবং আপনি জানেন যে আমার চ্যানেলটার নাম বাংলার বাইকার, আমার গাড়িটা হলো বাংলাদেশি। আশা করি টায়ারটাও বাংলাদেশি টায়ার লাগাবো। তো বাংলাদেশি দুইটা টায়ার আছে, একটা গাজী আর একটা হলো হোসেন। তা আমি এই দুটোই খুঁজবো, যেটা ভালো লাগে সেটা দেবো। তাহলে ফার্স্ট টার্গেট যাব বাংলা মোটর। বাংলা মোটর যদি ভালো মনের টায়ার পেয়ে যাই বা আমার পছন্দ হয়ে যায়, তাহলে বাংলা মোটর থেকে কিনবো। আর যদি বাংলা মোটরে না পাই, তাহলে চলে যাব বংশাল। লেটস গো। 2, 1, go! আপনারা জানেন যে আমার বাসা বাড্ডার দিকে। তো বাড্ডা থেকে প্রথমেই বাংলা মোটর যেতে হলে হাতের ঝিল ধরে যেতে হয়। আরেকটা রাস্তা আছে যেটা হলো রামপুরা হয়ে মৌচাক হয়ে ঘুরে যেতে। তো হাতের ঝিল দিয়েই বেটার। তো হাতির ঝিলের রাস্তা ধরেই রওনা হলাম। রাস্তাটা মোটামুটি ফাঁকাই আছে, বেশি সময় লাগবে না যেতে। মগবাজার মোড়ে চলে আসলাম। এখন ডানে চলে যাব বাংলা মোটরের দিকে। যানজট তেমনটা ছিল না, মোড়ের ভিতরে হালকা যানজট ছিল। বাংলা মোটরের দিকে যাওয়ার সময় দেখলাম যে বাংলা মোটরের রাস্তায় কাজ হচ্ছে, রাস্তাটা টোটালি বন্ধ করে রেখেছে। এখন দিল্লু রোড দিয়ে ঘুরে যেতে হবে, কিন্তু দিল্লু রোড দিয়ে যাব না, কারণ রোডটা প্রচণ্ড জাম, সব গাড়িগুলো ওদিক দিয়ে ঢুকতেছে। তাই আমি আবার ঘুরে সেটাকে আপনার ওই যে মন্ত্রীপাড়া বা মিন্টু রোড হয়ে শাহবাগ হয়ে চলে যাব। তো সেটাই মনে হয় বেটার হবে। মোড় ঘুরে ট্রাফিক সার্জনের সিগন্যাল দেখেন অবস্থা, সিগন্যাল মানতেছে না। ট্রাফিকরা কি আর করবে, রিক্সা টেনে পিছনে ধরে রাখতেছে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা যারা বাংলাদেশের নাগরিক, কেউ আমরা ট্রাফিক আইন মেনে চলতে রাজি না। যে যেভাবে পারি, যেভাবেই যাওয়া যায়, সবার আগে যেতে হবে। এটাই আমাদের সবার ভিতরে একই কাজ করে। কিন্তু আমরা যদি একটু ট্রাফিক আইন মেনে চলি, তাহলে সব কিছুই ভালো। যাক, এখন এদিক দিয়ে যখন রাস্তা বন্ধ, তাহলে আর কি করার, এখন সোজা যে ইয়ে দিয়ে ঢুকবো, যে আপনার মন্ত্রীপাড়া যেটা মিন্টু রোড বলে, মিন্টু রোড দিয়ে শাহবাগ দিয়ে ঘুরে তারপরে বাংলা মোটরের দিকে যাব। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যেতে থাকি। আর ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রোড এই মন্ত্রীপাড়া বা মিন্টু রোড, রমনার পাশের যে রাস্তাটা, এটা কখনো যানজট থাকে না এবং সব সময় খুব ভালো অবস্থা এবং খুব ফ্রি থাকে। এই রোডে আসলেই চারিপাশে গাছপালা, রমনা পার্কের কারণে মানে আপনাদের মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো কথা বলতে বলতে চলে আসলাম আপনার ইনকন্টেন্ট হোটেলের সামনে। এখান থেকে গাড়িরও তেলের সমস্যা, তেলটাও শেষ হয়ে আসছে প্রায়। পরিবাগের মুখে যে একটা পাম্প আছে, এই পাম্পটার তেলটা ভালো। সব পাম্পেরই তেল ভালো, কোনো পাম্পেরই আমি বদনাম করব না, কিন্তু এই পাম্পের তেলটা একটু বেশি মানে ভালো মনে হয় আমার। তাই এইখান থেকেই তেল নেওয়ার চেষ্টা করি।
আমি বেশিরভাগে হলো 3টা জায়গা বা 4টা জায়গা থেকে বেশিরভাগে তেল নেওয়া পরে এই একটা পাম্প আছে আপনার ইয়াতে বিজয় সরণিতে একটি আছে, 14 নম্বর একটা আছে, আর একটা হলো আপনার এটা তিব্বতের ওখানে একটি পাম্প আছে। তো পাম্পে ঢুকে গেলাম, তেল নেওয়া পরে আপনাদের সাথে আবার কথা বলবো। তেল নেওয়ার পালা শেষ, এখন আবার যাওয়ার পালা। পাম্প থেকে বের হয়ে সোজা একটানে চলে যাব বাংলা মোটর। ঢুকে গেছি বাংলা মোটরের রাস্তায়। এখন ওদিক থেকে আপনার শাহবাগে থেকে আসলে আপনার যেটা আপনার চলে গেছে মগবাজারের দিকে, ওই রাস্তা থেকে এখানে ইউটার্ন নিতে হয়। সামনে থেকে এসে ইউটার্ন নিলাম। এখন বাম পাশে আপনার কিছু বাইকের দোকান আছে, এখানে কিছু টায়ারের দোকান আছে। দেখি এখানে পছন্দের মতো টায়ার মিলে কিনা। যদি না হয়, না পাই, তাহলে তো সেই বংশালের উদ্দেশ্যে আবারও যেতে হবে। না বস, বাংলা মোটরে আমি বাংলাদেশি কোনো টায়ারই পাইনি, সেখানে সব ইন্ডিয়ান টায়ারে ভর্তি। বাংলাদেশের গাজীও নেই, হোসেনও নেই। কয়েকটি দোকান দেখলাম, কোনো দোকানেই এটা আর রাখে না, তারা মনে হয় বিক্রি করে না। যাই হোক, কি আর করা, সেই বংশালের উদ্দেশ্যে রওনা। বংশালে ঢুকলাম, যানজট তো তেমন একটা দেখতেছি না। বংশালের এর ভিতরে আপনাদের অফ ক্যামেরায় আমি কয়েকটা দোকানে জিজ্ঞেস করলাম, তারা বলল যে আফতাব মোটর নাকি একটা দোকান আছে, ওখানে এই বাংলাদেশি হোসেন এবং গাজী টায়ার দুইটিই রাখে। এছাড়া অন্য অন্য দোকানে জিজ্ঞেস করলাম, অন্য অন্য দোকানে এই টায়ারটা পাওয়া যাচ্ছে না। তাই সেই আফতাব মোটরের উদ্দেশ্যেই ভিতরের দিকে যাচ্ছি। তো ডানে বামে তাকাতে তাকাতে সামনে মনে হয় পেয়ে যাব। তো চলুন দোকান পর্যন্ত যাওয়া যাক। হ্যাঁ ব্রো, শেষ পর্যন্ত পেয়ে গেছি আফতাব অটো হাউস। আমি আফতাব মোটর বলছিলাম, সরি, এটা আমাকে অন্য এক দোকানদার বলেছিল। কিন্তু আফতাব অটো হাউস, এটা আপনার বংশালের। দোকানটার সামনে আমি বাইক রেখেছি এবং সাথে করে আমার 2 মেয়েকে নিয়ে এসেছি। ছোট মেয়ে আসছে ঘুরতে, আর বড় মেয়ে আসছে আমার সাথে হেল্প করতে, কারণ চাকাটা কিনলে তো ওকে ধরতে হবে। তাই তো আমার সেই কাঙ্ক্ষিত টায়ার পেয়ে গেছি, হোসেন টায়ার। এখানে আছে যে আপনার দেখালাম 190/18 সাইজটাই আমি ব্যবহার করি। এর আগেও আমার এই টায়ারটাই ছিল। তো এই দোকানে শুধু টায়ার না, এই দোকানে আপনার গাড়ির, বাইকের যাবতীয় সব ধরনের পার্টস পাওয়া যায়। তো এই দোকানের আফতাব মোটরের এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের তো আফতাব অটো হাউস, যে এখানে আপনাদের টায়ার ছাড়া আর কি সবই পাওয়া যায় পার্সেল? জি, পার্সেল যাবতীয় সকল কিছু পাওয়া যায়। কোন কোন বাইকের? মোটর সাইকেলের আপনার হিরো আছে, তারপরে ইয়ামাহা কোম্পানির মাল আছে, তারপরে আপনার টিভিএস কোম্পানির মাল আছে, সব গাড়ি মোটামুটি করে। তারপরে জাপানি গাড়ি, যেমন জাপানি 200, তারপরে আপনার এক্সেল 185, তারপরে জাপানি আপনার সিডিআই গাড়ি আছে, তারপরে আরএক্স গাড়ি আছে, সিডিটি আছে, সুপার কাপ 50, এগুলো যত গাড়ি আছে সব গাড়ি পার্টস পাওয়া যায়। এবং দাম তো রিজনেবল। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার নামটা? আমার নাম ফাইসাল। ফাইসাল ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম। এবং আপনারা এখানে আসলে সব রিজনেবল প্রাইসে সব কিছু পাবেন। টায়ারটি কেনার পরেই অনেকেই আমাকে বললো যে ভাই এখান থেকে টায়ার সেট করে দিই, টিউবলেস করে দিই, আমরা ভালো করি। কিন্তু আমার একটা সমস্যা হলো, আমি কাজে যেখানে আমার মন মতো না হয় আমি সেখানে কাজ করাই না। তবে আমি সবসময় কাজ করাই আপনার ডিআইটি প্রজেক্টের মানে বাটা ইউলুপ ঘুরলেই মা বাবার দোয়া টায়ার ওয়ার্কশপ, এখানে আপনার শ্রদ্ধের আপন আহমেদ নয়ন ভাই, আমরা তার পুরো নামটাই বললাম কিন্তু ডাক নাম হলো নয়ন ভাইয়ের কাছে আমি কাজ করানোর পরে, টায়ার ফিটিং করানোর পরে আমি মনে করি যে সম্পূর্ণভাবে সে খুব দরদ দিয়ে এবং সে খুব ভালোবাসা দিয়ে কাজটা করে। আমার কাছে খুবই ভালো লাগে। যদি আমার এই ভিডিওটা আপনারা
দেখেন বা আপনারা যদি বাইকের কোনো কাজ করান তাকে দিয়ে, আপনারা বুঝবেন যে সে প্রফেশনালি কাজ করে না, সে যতটুকু কাজ করে ঠিক ভালোবাসা দিয়েই করে এবং খুব যত্ন সহকারে কাজটি করে। নয়ন ভাই এখানে আরেকটি জিনিস আছে, সেটা হলো যে আমাদের যখন চাকা পাংচার হয়ে যায় তখন যদি বড় রকমের কোনো পাংচার হয় বা বড় ভাবে চাকা টিউবটা ফেটে যায়, সেটা কিন্তু আমরা টিউবটা ফেলে দিতে হয়, নতুন একটা টিউব কিনতে হয়। কিন্তু নয়ন ভাইয়ের এখানে যদি একটু বড় হয় সেটা সে ঠিক করার ব্যবস্থা আছে, যেমন আয়রন করে যে জিনিস সেটা দিয়ে তারপরে হিট দিয়ে সেগুলো সে ভালোভাবে খুব সুন্দরভাবে করতে পারে এবং খুব অভিজ্ঞতার সাথে সে কাজ করে। তো চলে আসলাম নয়ন ভাইয়ের ওয়ার্কশপের সামনে, আপনাদের দেখাবো যে আমার বাইকের টায়ারের কি অবস্থা। এই যে দেখেন একদম চাকা ক্ষয় হয়ে ওই জায়গায় একটা ফুটো হয়ে গেছে। নয়ন ভাই চলে আসছে গাড়ির টায়ারটা খুলে নেওয়ার জন্য। চেহারাটা খুব মিষ্টি, হাসি হাসি চেহারা। সে যতই কাজ করুক, যত কষ্টে থাকুক, তার মুখে সবসময় একটা হাসি হাসি ভাব থাকবে এবং সে সবাইকে, শুধু আমাকে না সবাইকে খুব আন্তরিকভাবে কাছে ডেকে নেয়। তো খুব যত্ন সহকারে আমার বাইকের পিছনের টায়ারটা সে খুলতেছে। আমার রিং থেকে পুরনো চাকাটা নয়ন ভাই খুলে ফেলতেছে। এটা খোলার পরেই নতুন চাকাটা ইনস্টল করব। তো চাকাটা খোলার পরেই আপনাদের দেখাবো যে দেখেন কিভাবে ফুট হয়ে গেছে। মানে এই পাশ থেকে যদি আঙ্গুল দিয়ে দেখানো যায়, যে দেখেন যে আঙ্গুল আমি এখান দিচ্ছি, আঙ্গুল এখান থেকে পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। মানে এমন খারাপ অবস্থা যেটা আপনাদের বললাম যে মানে বলে শেষ করা যাবে না, দেখাতে হবে। আমার সেই নতুন চাকাটা তার যে র্যাপিং করা ছিল সেটা খোলার পরেই এটাকে সুন্দর করে আমার রিংয়ে ইনস্টল করবে আমাদের মিষ্টি নয়ন ভাই। দেখি নয়ন ভাই নতুন চাকা কিভাবে রিংয়ে ইনস্টল করে। আমি দেখেছি অনেকবার, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে তাতে আমার খুব ভালো লাগে, আপনাদের আশা করি ভালো লাগবে। তো নতুন চাকা যখন রিংয়ে ইনস্টল করবেন তখন সেখানে চক পাউডার যেটাকে বলা হয় চাকার ভিতরে, এই চক পাউডারটা দিয়ে দেয়, তারপরে হলো টিউবটা সেট করে। তো চক পাউডারটা দেওয়ার মানে হলো যে টিউবের ভিতরে কোনো ঘাম বা যদি কোনো রকম আঠা কিছু বা থাকে, বা আপনার টিউবটি মানে টায়ারটার ভিতরে খুব সুন্দরভাবে ফিটিং হয়, কোনো মানে ভিতরে কোনো ভাঁজ থাকে না বা কোনো রকম সমস্যা থাকে না আর কি। এটাই জাস্ট মনে হলো, সবাই এটাই বলে। যদি কারো অন্য কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, জানতে পারবো যে কেন এই চক পাউডারটা নতুন টায়ারের ভিতরে দেয়। আপনাদের কাছে প্রশ্নটা রইলো, আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চাকার রিংয়ের ভিতরে ইনস্টল করা হয়ে গেছে, এখন টিউবটা টায়ারের ভিতরে দিয়ে দেবে। তো অনেকেই বলছে যে টিউবলেস করতে, কিন্তু টিউবলেস করে যেরকম ভালো দিক আছে সেরকম কিছুটা খারাপ দিকও আছে। কারণ আমার গাড়িটা টিউবলেস টায়ার আসে নাই, আমার গাড়িটি আসছে টিউব সিস্টেম। তো টিউব সিস্টেম যখন আসছে আর টিউবলেস করে নেওয়া যায়, করে নেওয়া গেলে অনেক ভালো আছে যেটা অনেকে বলে, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগলো না। তো এবার টিউব করতেছি, এরপরে টিউবলেস করে আপনাদের জানাবো যে আমি কিরকম পারফরমেন্স পেয়েছি। যাই হোক, আমার টায়ারে অলরেডি টিউব সেট হয়ে গেছে, রিংয়ের ভিতরে টায়ার সেট হয়ে গেছে। এখন হাওয়ার প্রেশার দিয়ে হাওয়ার মাপা হবে, মাপা হওয়ার পরে টায়ারটা সেট করব। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাওয়ার প্রেশারটা মাপা হচ্ছে যে কতটুকু হাওয়া দেবে। 45 ম্যাক্সিমাম 45 আমার পিছনের চাকায় হাওয়াটা দেয়। তো নতুন টায়ারে 45-এ আমাকে তো হাওয়ার প্রেশার দিয়েছে। নয়ন ভাই বললো যে এর বেশি নাকি দেওয়া ঠিক হবে না, এবং টায়ারের প্রেশারটা আমি ওখানেই দেখলাম যে এরকমই লেখা আছে যে 45।
দেওয়া। তো নতুন টায়ারে প্রথম 45 দিয়ে কিছুদিন চালানোর পরে আবার প্রেশারটা মেপে আবার ওই একই রকম 45 প্রেশারটা আবার নিয়ে নেবেন। যাক, সব সুন্দরভাবে কমপ্লিট হলো। এখন আমার গাড়িতে চাকাটা ইনস্টল করা হবে। আর এই ইনস্টল করার যে সময়টা আমরা দেখি যে চাকাটা ইনস্টল করার পরে চাকাটা কিভাবে সেট করে। এটা তো আমরা যারা বাইক চালাই এবং যারা বাইকের সাথে সম্পর্ক আছে তারা অবশ্যই জানি যে পিছনের চাকা সেট করার সময় পিছনের রিমের ভিতরে যেগুলো আছে এগুলো সব ঢুকিয়ে চেনটা সুন্দর করে লাগিয়ে চেনটা অ্যাডজাস্টমেন্ট করে চাকা ইনস্টল করতে হয়। তো অলরেডি হয়ে গেছে, আমার চাকা বাইক ইনস্টল করা হয়ে গেছে এবং সব কমপ্লিট। ও যেটা ভালো কথা সেটা হলো আমি যেখানে কাজ করাই সেটা আপনাকে বলছিলাম যে মা বাবার দোয়া টায়ার ওয়ার্কশপ। এখানে আপন আহমেদ নয়ন ভাই আছেন। নয়ন ভাইয়ের নাম্বার এবং দোকানের নাম আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা তার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। এখানে পুরান টায়ারও বিক্রি করা হয় এবং টায়ার রিসেলিংও করা হয় এবং কাজ কমপ্লিট। নয়ন ভাই বিদায় নেবে, আমিও বিদায় নেব। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে তাহলে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।